এবার ফিলিপাইনের রাস্তায় বিক্ষোভ করেছে কয়েক হাজার মানুষ। ভুয়া বন্যা নিয়ন্ত্রণ প্রকল্পে করদাতাদের বিলিয়ন বিলিয়ন ডলার লুটপাটের অভিযোগে বিক্ষোভ চলছে। ছাত্র, চার্চ সংগঠন, সেলিব্রিটি এবং বিভিন্ন রাজনৈতিক দলের সাধারণ নাগরিকরা ম্যানিলা ও অন্যান্য শহরে একত্রিত হয়েছেন। রবিবার সকালে ম্যানিলার এক পার্কে প্রায় 50,000 মানুষ জড়ো হন বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যমগুলো। পরে রাজধানীর বিখ্যাত এডিএসএ সড়কেও হাজার হাজার মানুষ যোগ দেন। পরিবেশবাদী সংস্থা গ্রিন পিসের দাবি, জলবায়ু সম্পর্কিত প্রকল্প থেকে শুধু 2023 সালেই 13 বিলিয়ন পাউন্ডের বেশি অর্থ সরিয়ে নেওয়া হয়েছে। ফিলিপাইন প্রতি বছর প্রায় 20টি ঘূর্ণিঝড়ের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়, যা দেশটিকে বিশ্বের অন্যতম বিপন্ন রাষ্ট্রে পরিণত করেছে।